তো ডিম একটাও থাকবে না, মন খালি কইবে আর একটা খা আর একটা। চলে নান্ডা রেসিপির কাহিনীতে ফিরে যাই। এই যে আমার ভাই এক গাদা ওষুধ হাতে লাগিয়ে ডাকতে আসেন, হইলো গিয়া ডাক্তার তারে কইছে বেশি বেশি ডিম খাইতে, আর অথচ সেই একটা ডিমও তারে আমি খাওয়াইতে পাই না, কারণ তার ডিম সেদ্ধ ভাল লাগে না। এত বড় হওয়ার পরেও আমার ডিম লইয়া লইয়া ওর পিছনে দৌড়ান লাগে। আরে এত চিন্তার কি আছে, আমি থাকতে তুই ডিম খাবি না হাইয়া কেমনে হয়? এমন রেসিপি বানামো তুই ডিম তো খাবি খাবি, পরে তুই ডিমের ছোলাও চাটবি। এই সমলাকু আন্ডা রেসিপির মূল আবিষ্কারক কিন্তু আমি নেওয়া হইলো গিয়ে আন্ডা চাচা, মানে হইলো গিয়ে রাস্তার সাইডে একটা মানে কাকায় আন্ডা বেচে হের রেসিপি। এইখানে পুষ্টিজনিত ভোগা রোগে ডিম আইনা বিপদে পড়ছি, যেইটারে আমার ভাই আবার সুন্দর মতো প্রসেস করতে তাহার ছোলা ছিলতে আছে। এই হইলো গিয়ে আজকে আমাকে ডিম যেগুলোর মধ্যে আছে বগের ডিম আর হইলো গিয়ে ঘোড়ার ডিম। তো যাগো হইলো গিয়ে আমার ভাইয়ের মতো সেদ্ধ ডিম খাইতে মন চায় না, তারা কিন্তু অবশ্যই এরমের খাইতে পারে না। আবার মতো ডিম ফেগলান তাইলেও কিন্তু খাইতে পারে। ইহা বানানোর লাগে প্রথমেই লাগবে কতগুলো হুগনা মরিচ, সেইগুলো টালবেন, আর লাগবে হইলো গিয়া টমেটো সস, চাটনি, এরপর হইলো গিয়া কাসন্দি, আর হইলো গিয়া ছোট ছোট কুচি কুচি করা একদম শশা। প্রথমেই শশার মধ্যে লবণ দিয়ে হেইফার মনের মাধুরী লাগাইয়ে কসলাইয়ে কসলাইয়ে শশার মধ্যে দিয়ে পুরা রস বাই করে জ্বালাইবেন। এইদিকে তো আমি চিন্তায় বাঁচতে আসি না, যেই পরিমাণে জাল দিছি আমি খাইতে পারলে হয়। আমি তো হইছে লুটু ফুটু একটা মাইয়া, জাল খাইতে গেলে নাক চোখ সব পানির দিয়ে লাল হয়ে যায়। আর এই যে দুইটা বুড়া বাচ্চা আমার আর আমার ভাইয়ের তাল তামসাদে কেমনে একান্তই মনে হইতে পারে ঢং, কিন্তু না, আমরা ছোটবেলা দিয়ে এই রকমের করেই বড় হইছি। চলে আপনার জীবনে যত অশান্তি থাক না কেন, পরিবারের মধ্যে যদি হাসি খুশি থাকে, মিল থাকে, তাহলে কিন্তু দিন শেষে সব অশান্তি গুলোই হইলো গিয়া হাসিতে পরিণত হয়ে যায়। আর আমার মনে হয় যে এই পরিবারে বাপ মা আর ভাই বোনের লাগে মিল থাকে, সেই পরিবারের মতো সুন্দর আর কোনো পরিবারই হয় না। সেই পরিবারে টাকা থাকুক আর না থাকুক, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজারো বার, কারণ আমি একটা আমার সেই রকমই ফ্যামিলি পাইছি ছোটবেলা দিয়া।